নমস্কার বন্ধুরা, বুলার হেসেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটা মজাদার, হেলদি ও টেস্টি একটা স্ন্যাক্স। আজ আমি তোমাদের করে দেখাবো চিকেন দিয়ে এমন একটা সুস্বাদু রেসিপি যেটা কিনা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। করব আমি চিকেন সালামি। তাহলে দেখতে থাকো কেমন করে বানাচ্ছি চিকেন সালামি। প্রথমেই আমি নিয়েছি এখানে 400 গ্রাম বোনলেস চিকেন। এবার এই 400 গ্রাম বোনলেস চিকেন দিয়েই আমাকে এই সালামিটা বানাতে হবে। সেজন্য এর সাথে কিছু মশলা তো লাগবে। নিয়েছি 1 চামচ বড় মাখন, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, আর সামান্য কিছু ধনেপাতা, নুন, আর রয়েছে চিলি ফ্লেক্স। এই সামান্য কটা উপকরণ দিয়ে একটা হেলদি আর টেস্টি স্ন্যাক্স তোমাদের তৈরি হয়ে যাবে, যেটা দেখতে থাকো। এবারে একটা মিক্সির জারের মধ্যে সমস্ত কিছু ঢেলে দেবো। এবারে বাকি মশলাগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো, যেমন রসুন বাটা, আদা বাটা। আমার এখানে বাটা ছিল বলে দিয়েছি, তোমাদের যদি গোটা থাকে তাহলে গোটাও কুচি করে এর মধ্যে দিয়ে দিতে পারো। মাখন দিলাম আর চিলি ফ্লেক্স দিলাম। যদি বাচ্চারা খায় তাহলে চিলি ফ্লেক্সের বদলে কেউ গোলমরিচকেও দিতে পারো। আর এই ধনেপাতাটা আমার ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, যেহেতু টাটকাটা ছিল না তাই আমি ডিপ ফ্রিজ থেকে বার করে এটা দিয়েছি। আর স্বাদ মতন অল্প লবণ তো দিতেই হবে। এবার এটাকে দিয়ে একটা ভালো স্মুথ পেস্ট করে নিতে হবে। একদম চটজলদি, এতটাই হেলদি এই খাবারটা। শুধুমাত্র মাখনটা বাদে, যদি মনে করো কেউ মাখন খাবে না তাহলে অল্প একটু পরিমাণে সাদা তেল এতে দিতে পারো, তবে মাখন দিলে টেস্টটা অন্যরকম হয়ে যায়। এবারে নামিয়ে ফেলেছি পেস্টটাকে পুরো। এবার সঙ্গে আমি সরাসরি একটা ফয়েল পেপারের মধ্যে এটাকে ঢেলে নেব। এবার এই ঢেলে নেওয়ার পর এই ফয়েল পেপারটাকে আমাকে এমনভাবে মুড়তে হবে ঠিক যেন দেখে মনে হবে একটা পাশ বালিশকে তুমি বানাচ্ছ। দেখো ঠিক যেভাবে করছি এইভাবেই করবে। আবার এইভাবেই এটাকে করতে হয়, এটাকে আর ছোটো এর থেকে করা যায় না। এবারে পুরো সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে দিয়ে ফয়েল পেপারের মধ্যে খুব ভালো করে মুড়ে নিতে হবে। একটা ছোট্ট পাশ বালিশের মতন বলতে পারো, বা এটা একটা টফির মতনও বলতে পারো। এইভাবে টাইট করে মুড়ে নিয়ে সুন্দর করে একটা শেপ দিয়ে নেবে, দুপাশটা হাত দিয়ে চেপে চেপে। এইবারে ফুটন্ত জল বসিয়ে দিয়েছি, গরম জল ফুটেও গেছে। এবারে ফুটন্ত জলের মধ্যে এই পাশবালিশটা বা চিকেন সালামির মণ্ডটাকে ঢেকে দিতে হবে। ঘড়ি ধরে 25 থেকে 30 মিনিট মতন মাঝারি আছে এটাকে ভালো করে ফুটিয়ে নেবে। তবে মাঝে আমি একবার 10 মিনিট বাদে একবার একটু উল্টে দিয়েছিলাম। এবারে ফিরে এসেছি আবার 25 মিনিটের মাথায়। দেখো জল কতটা শুষিয়ে গেছে। এবারে এটা সিদ্ধ হয়ে শক্তও হয়ে গেছে। এবারে তুলে নেব একটা প্লেটের ওপর। তেমন কোনো ঝামেলা নেই, ঝামেলাবিহীন একটা সুন্দর জলখাবার। তোমরা ইচ্ছে হলে সন্ধেবেলা যে কোনো দিন এটা খেতেই পারো। এবারে এটাকে ঠান্ডা করার জন্য আমি নর্মাল টেম্পারেচারে থাকা কিছু জল এর উপরে ঢেলে দিলাম। বেশ হালকা একটা গরম থাকবে, আবার খুব বেশি ঠান্ডাও হবে না। এইভাবে একটু ঠান্ডা করে তারপরে এটাকে সাবধানে খুলতে হবে। এবারে টফিটা খুলে নেওয়ার পালা। ফয়েল পেপারটা পুরো ভালো করে মোড়া ছিল যেহেতু, এর মধ্যে কিন্তু কোনো জলই ভেতরে ঢুকবে না। এইবারে ভালো করে খুলে নিয়ে এটাকে পিস পিস করে কাটতে হবে। একদম গোল গোল সালামির আকারে কাটতে হবে। খুব সুস্বাদু খেতে এবং হেলদি তো বটেই। দেখতেই পেলে কি আছে এর মধ্যে, সামান্য কিছুই নেই, শুধুমাত্র একটু মাখনটুকু ছাড়া। এবারে পিস পিস করে কেটে এটাকে কেউ ইচ্ছে হলে, এরকম খেতেই আমার বেশি ভালো লেগেছে। এটাকে আবার অনেকে ভেজেও খেতে পারে। ইচ্ছে হলে অল্প একটু মাখনে আবার একটু উল্টে পাল্টে ভেজে নাও, সেটাও হতে পারে। কিন্তু আমার এটাই বেশি ভালো লেগেছে, তাই আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করলাম। এবারে এটা কেউ মেয়োনিজ দিয়েও খেতে পারো, আবার ইচ্ছে হলে টমেটো সস দিয়েও দুর্দান্ত লাগবে। একবার বানিয়ে খেয়ে দেখো, কোনো ঝামেলাবিহীন। যদি আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের একটুও ভালো লেগে থাকে, একটা ছোট্ট করে লাইক দিতে একদম ভুলো না। কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। সাবস্ক্রাইব করে বুলার হেসেলের পাশে থেকো। এতদিন যারা আমাকে এইভাবে সাপোর্ট করে এসেছো তাদেরকে জানাই বুক ভরা অন্তরের অনেক ভালোবাসা। তোমরা আমার পাশে ঠিক এইভাবেই থেকো। আমি তো আর থাকতে পারছি না, এবার একটু চুবিয়ে খেয়েই নিলাম। কি যে দুর্দান্ত লেগেছে, তো তোমাদের কি আর বলবো। তোমরা সবাই বানিয়ে খেও।